হ্যালো বন্ধুরা, আমি দিব্যেন্দু আর আপনারা দেখছেন আমার চ্যানেল ফার্স্ট নলেজ। এখানে কেবল প্রথমের সঙ্গে যুক্ত বিষয় নিয়েই আলোচনা করব। আজকের বিষয় বিশ্বের প্রথম ইলেকট্রিক এয়ারক্রাফট। তো আর দেরি না করে চলুন শুরু করা যাক। বিশ্বের প্রথম বৈদ্যুতিক এয়ারক্রাফট তৈরি করে চীন। নাম BX-1E। এই বিমানের গতিবেগ ছিল ঘন্টায় 160 কিলোমিটার। বিমানের ডানা ছিল 14.5 মিটার লম্বা। 230 কেজি ওজন নিয়ে 3000 মিটার উচ্চতা পর্যন্ত ওড়ার ক্ষমতা রয়েছে এই বিমানের। মাত্র 2 ঘন্টা চার্জ দেওয়ার পরই এই বিমান 45 মিনিট থেকে 1 ঘন্টা পর্যন্ত আকাশে উঠতে পারে। বিমানটি তৈরি করে চীনের সেনইয়াং অ্যারোস্পেস ইউনিভার্সিটি। বিমানের দাম ধার্য হয় $1,63,000। 2015 সালের 19 জুন চীনের সরকারি সংবাদ সংস্থা সূত্রে জানানো হয়। বন্ধুরা, আজকের বিষয়টি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি ফেসবুক, টুইটার ও অন্যান্য সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন। আপনার সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সঙ্গে রাখুন, জানতে থাকুন ফার্স্ট নলেজ। চাকরির পরীক্ষায় ও বিভিন্ন কুইজ প্রতিযোগিতায় অপরিহার্য এই রকম প্রথমের উপর আরও মজার মজার প্রশ্নোত্তর জানতে অবশ্যই সংগ্রহ করুন প্রথম কুইজ বইটি। 2 খণ্ডে মোট 1216 পৃষ্ঠা, প্রশ্নোত্তর 14,083টি এবং ছবি আছে 936টি। বইটি অ্যামাজন ও ফ্লিপকার্ট অ্যাভেলেবেল। হাতে নিয়ে দেখুন স্বপ্ন পূরণের নতুন জগৎ, প্রথম কুইজ।